মোবাইলটা তো নাই একটু সমস্যা নেই মোবাইল দিয়ে ভাঙবো দামি মোবাইলটা দামি মোবাইল দরকার সময় আমি সিধি বলতে লাগি আর আলাদা সামনে উঠুন একটু সামনে উঠুন এই স্টিকারে মানে ব্যথা পাও তা তোমার ব্যথা পাইলে কি হবে এই স্টিকার ব্যথা পাইলে তো ওটা বোঝায় লাগা প্লেটে লাগা লাগা প্লেটটা সরে যেত এতে ঘুরি যায় না গুদের পিস দিয়ে দে এটা বাইরে বাবা বুঝছো নামাজ উঠতে দেখেন অবসরটা যে একটা জিনিস বুঝলেন কমতেছে না হ্যাঁ অবস ভাবটা যে অবরোধ দেখবা এই পাঁচটা সোজা করে উঠে যাবে অবরোধ দেখবা আগে ব্যানার দেওয়া বেদা আছে নি একটু দাও না হ্যাঁ পায়ের দিকে দিকে পায়ের দিকে হ্যাঁ পায়ে বল দিতে পারতেছেন কি হ্যাঁ আমি প্রথম আইছিলাম পরে যখন একদমই পাড়া দিতে পারি না আমার পাড়া দিতে পারি হ্যাঁ পায়ে দিতে পারো আগে পারাবেন ওই সব জায়গায় কাট দিতেছে ওই দিয়ে দিয়ে শেষ করে আই হোক না সাইডে আসুক
নরম ওরে বাবা মেরুদণ্ড স্থির হয়ে গেছে নরম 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 মা গো মা গো মা নরম করো। আঙুল খান আছে কত দূর আছে এই দুই আঙ্গুল তো শুধুই 2 আঙুল পুরো আছে এটা বলো সুদম সুদম হালকা খানি যাও টাইট আছে ও মা ও না না হাত বাইরে ছেড়ে গেছে নি আবার এই যে হ্যাঁ হ্যাঁ নরম একটু পরে একটু সমস্যা হলো আজকে তো জমা দিতেন না আচ্ছা একটু পরে নেন হাত না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ও মা ও মা পিছনে পুরা পিছনে না আলসি তো হ্যাঁ এটা একটু নাম মতো হ্যাঁ না না ও মা কেমন ও মা আঙুলে গাড়া নিয়েছেন কেন ও মা আঙুলে গাড়া নিয়েছেন ও আরে কইছে আঙুলের মধ্যে ইলেকট্রিক শর্ট করছেন আঙুল ঠিক আছে যান একটা রয়েছে একটা রয়েছে না রয়েছে দুইটাতে রয়েছে এটা তো এটা অল্প আর এটা বেশি কান্নাটা বেশি সামনে কা করে উফ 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 কি ঠান্ডা লাগে ঠান্ডা লাগবে যে দাও কাপড় কতক্ষণ নিতেছ নরম করেন না একেবারে নরম আরে গুডন আরে আপনাকে ঠিক করতে পারে নাই কেন?
এখন আপনার প্রবলেম হয়েছে না করে তো উপায় নেই আমার। স্যার ওই জায়গায়